হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এলাম আবারও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি বানাতে চলেছি একদম নতুন স্টাইলের পাস্তা। পাস্তা তো তোমরা সবাই বাড়িতে ট্রাই করেছো, তবে আমি এখানে নতুন স্টাইলের পাস্তা বানাতে চলেছি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাস্তা এক বাটি, সয়াবিন নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে। সয়াবিনটা ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা ডিম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো চলো এখন সয়াবিনটা আমি সেদ্ধ করে নেব। তো আমার এখানে জল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সয়াবিনটা দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। এতে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। নুন দিয়ে এটা আমি ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। 2-3 মিনিট এটা আমি সিদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছ এটা আমার এখন সিদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নেব। তো আবারও জল গরম করে নিয়েছি, এবার আমি পাস্তাটাকে সিদ্ধ করে নেব। তার জন্য আমি গরম জলের মধ্যে পাস্তাটা দিয়ে দিচ্ছি। তো একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি আমি। নুন দিয়ে এটাও আমি 3-4 মিনিটের মতো সেদ্ধ করে নেব। আর 2-4 ফোঁটা তেল দিয়ে দিচ্ছি যাতে এটা ভালো ঝরঝরে মতো হয়। তো এখন দেখতেই পাচ্ছ পাস্তাটা আমার হয়ে গেছে সিদ্ধ। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার এই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দেব। কেটে রাখা আলুটা ভেজে নেব এর মধ্যে। তো আলুটাতে আমি আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম, তাই এতে আর এক্সট্রা আমি নুন দেব না। এখন আলুটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। তো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ হলুদ, শুকনো লঙ্কা সামান্য দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তো আলুটা আমার হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ এটাকে নামিয়ে নেব এখন। তো কড়াই তেল গরম হয়ে গেছে, এবার সয়াবিনটা আমি এর মধ্যে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে নেব। একটু নাড়াচাড়া হয়ে গেলে, একটু লাল টাইপের হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এটা আমি লো ফ্লেমে একদম নাড়াচাড়া করে নেব, বেশি ফ্লেম জোরে দিলে আবার এটা বসে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমার এটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। তো কড়াই এখন আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। তো দিয়ে প্রথমে পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তো আমি হালকা ভেজে নিয়েছি, এখন দেখতেই পাচ্ছ এর মধ্যে এখন দিয়ে দেব আমি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা।
তো এগুলো একসাথে একটু নাড়াচাড়া করব। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন, তো নুন দিয়ে একটু নাড়াচাড়া করব। তো এগুলো বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিয়েছি। তো এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, ডিমটা এর মধ্যেই ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এটা আমার কমপ্লিট হয়ে গেছে মশলাটা। এবার এর মধ্যে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তা থেকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি একটা চুবড়ি রেখে। এবার পাস্তাটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তো একটু নাড়াচাড়া করি, 2-1 মিনিট মতো নাড়াচাড়া করি। এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ম্যাগির মশলা। এটা আলাদা দোকানে কিনতে পাওয়া যায়। তো এখানে আমি 2 প্যাকেট ম্যাগির মশলা দেব। তো সব মশলা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করব একদম মিডিয়াম ফ্লেমে। আবারও 2-3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করব, সবগুলো একসাথে মিক্স করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে নেব। তো এখন দেখতেই পাচ্ছ আমার পাস্তা এখন কমপ্লিট হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। তো এখন আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নতুন স্টাইলের সয়াবিনের পাস্তা। তো এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। অনেক রকমই তো পাস্তা ট্রাই করেছো, এইভাবে একবার পাস্তা ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। এটা সকালের ব্রেকফাস্টে অথবা সন্ধ্যের টিফিনে এটা ভালো লাগবে ট্রাই করলে। তো ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব ও ভিডিওতে লাইক করতে ভুলবে না।